পাণ্ডবেশ্বর রামনগর 3 নম্বর কলোনি থেকে এসেছি। আমার নাম হচ্ছে সুখদেব ডম। এখানে আমার পরিষেবা খুব ভালো লেগেছে। আমার ওই শিওর একটা ছিল, মানে ঠান্ডা লাগে, কাশি, ডাস্ট, ময়লা এইসব যে ছিল, মানে আমি যে অসুস্থতা এসেছিলাম তার থেকে আমি অনেক সুস্থ আছি, খুব ভালো আছি, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়ার দিক দিয়ে আমার কোনো অসুবিধা নেই, আমি যথেষ্ট এখানে খুব ভালো আছি। অন্নপূর্ণ স্যার দেখছিলেন, ডাক্তার, খুব ভালো লেগেছে।